হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার নাম নাফিস। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটা কোনো জাভা ফোন সম্পর্কে না, এটা কোনো বাটন ফোনের সম্পর্কে কথা বলবো না। তো এটা বলতেছি যে স্মার্টফোনে কীভাবে আপনারা এই অ্যাপটা ডাউনলোড করবেন। তো আমরা সচরাচর আমাদের মোবাইলে যে রিংটোনটা বাজে, তো আমরা এই ভালো কোনো রিংটোন পাই না। তো আমি একটা অ্যাপ ডাউনলোড করছি। তো আপনারা চাইলে এই অ্যাপটা ডাউনলোড করে দেখতে পারেন। অ্যাপটা একটা অসাধারণ একটা অ্যাপ। আমি ডাউনলোড করে আমিও দেখছি যে অ্যাপটা অনেক অসাধারণ। তো আর কথা না বাড়িয়ে তো চলুন শুরু করা যাক। গুড তো ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন স্ক্রিনের মধ্যে। তো আমি দেখাই দিতেছি। তো প্রথমে সার্চে যাবেন, তারপরে বেস্ট নিউ রিংটোন 2020 ফ্রি ফর অ্যান্ড্রয়েড, এটার মধ্যে সার্চ করবেন। এটা সার্চ করলে তো আপনারা দেখবেন এই যে অ্যাপটা অসাধারণ একটা অ্যাপ। আপনারা বিভিন্ন ধরনের রিংটোন দিতে পারবেন। যে অ্যাপটার মধ্যে আমি ডাউনলোড করছি, তাইলে আপনারা ডাউনলোড করতে পারেন। তো আমি দেখাই দিই। তো এই যে প্রথমে এরকম এই অনেক সাউন্ডের আসবে। তো আমি সাইডে দেখাই। আপনারা চাইলে ডাউনলোড করতে পারেন। এই যে ডাউনলোডের অপশন আছে, ডাউনলোড করতে পারবেন। এই যে ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড করতে পারবেন। আরো আপনার মোবাইলে এরকম রিংটোন দিলে তো কত সুন্দর শোনা যায়। চাইলে আপনারা অ্যাপটা ডাউনলোড করে মোবাইলে সেটিং করে তারপর আপনারা এই মোবাইল সঙ্গে দিতে এই মোবাইলের রিংটোনে সেভ করতে পারবেন। একটা অসাধারণ একটা অ্যাপ, নতুন 2020-এর নতুন একটা অ্যাপ। রিংটোনের অনেক অসাধারণ একটা অ্যাপ। আমার তো শুনতে অনেক ভালো লাগে। ছোটবেলায় আমি রিংটোন শুনতাম, ভালো লাগতো। ছোটবেলায় নোকিয়া ওই যে নোকিয়া ওই যে বাটা মোবাইলটি আছে না, সেটি দিয়ে শুনতাম এই রিংটোনটি। আমার অনেক অসাধারণ, অনেক মজা লাগতো শুনতে। ছোটবেলার কথাটি মনে পড়ে। তো এটি ছিল অ্যাপটা। তো চাইলে ডাউনলোড করতে পারেন, ডাউনলোডের লিঙ্ক দিয়ে দিব নিচে, চাইলে ডাউনলোড করতে পারেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমি একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। একটা লাইক দিবা, অনেক কষ্ট লাগে ভিডিওটা করতে। তো থ্যাংকস ফর ওয়াচিং, গুড বাই।